हेलो स्टूडेंट्स तो अगेन मैं पार्ट थ्री एक्चुअली कबले गले लोए तुम लोग और एतिया मैं कबले गले एतुत मैं अलग अलग क्वेश्चन जिकिटा इम्पोर्टेन्ट आमार चैप्टर लाइक ह्यूमन रिप्रोडक्शन सेक्सुअल रिप्रोडक्शन इन फ्लावरिंग प्लांट और बहुते विचारी आसिला बायो रिसोर्स अफ आसाम तो आरु किसुमान क्वेश्चन जिखिनि आमि एरि थय जाब नोवारो जिहेतु समय हातत कम मैं तुम लोग बहुत बेसि गुटे सिलेबस मैं नोवारिलु हेतु कारणे मैं तुम लोग आगत एटिए क्षमा प्रार्थी समय कम जिहेतु हातत किन्तु तथापि मैं ट्राई करिम जे तुम लोग एकेटा चैप्टारर परा इम्पर्टेन्ट क्वेश्चन खिनि बा जिखिनि एरिया आमि एरि थय जाब नोवारो एग्जामर कारणे तार ऊपर मैं फोकस करिबर कारणे ट्राई करिम आरु मेनलि फार्ष्ट जो दिन आमि स्टार्ट करूँ तेतियाना तुमालोकक एटा कथा कम जिहेतु आमि देखो जे जूलजी बा बटानी सेक्शन फार्ष्ट पार्टत आमार फिल इन द ब्लैंक्स आहे तो ए जिखिनि फिल इन द ब्लैंक्स आमार आहिबो हेखिनि आमार एनसीईआरटी जिखिनि आमार एग्जामपलर आछे माने एनसीईआरटी जिखिनि आमार एक्सरसाइज क्वेश्चन फिल इन द ब्लैंक्स आछे हेखिनि तुमालोके नेरिबाय एकदम हेखिनि राखिबाय हेखिनि आमाक लागिबोय लगते दुइ एटा आमार एक्सट्रा फिल इन द ब्लैंक्सो आहिबो पारे किन्तु परापक्षत एनसीईआरटी जिखिनि आमार फिल इन द ब्लैंक्स आछे तारपरा क्वेश्चन आहे आर तारपरा आहिबो तो हेखिनि तुमालोके कोनो रकमे एरि थय नाजाबा नेक्स्ट आहिले आमार रोजी रोजी बुली आमार एटा बायोटेक्नोलॉजी पार्टत आछे हे रोजीर जितु आमार आहे न हे फिल इन द ब्लैंक्स टु तुमालोकर कारणे इम्पर्टेन्ट हय ओव्युलेशनर क्षेत्रत आमार जिखिनि आछे ह्यूमन रिप्रोडक्शन आमार जिखिनि आमार फिल इन द ब्लैंक्स आछे हे गुटेखिनि तुमालोकर कारणे कि हय इम्पर्टेन्ट हय लगते आमार बायो रिसोर्स अफ आसाम बायोडाइवर्सिटी आरु इकोसिस्टेमर परा आमार किसुमान फिल इन द ब्लैंक्स आहा आमि देखिबले पा तो हेखिनि पार्टो तुमालोके एरि थय नाजाबा तो फार्ष्ट अफ अल आमि गुजरिन गुछि जाउ ह्यूमन रिप्रोडक्शनर कारणे तो तात तुमालोकर इम्पर्टेन्ट बुलि कोवार लगेलगे मैं तो कलोवे फिल इन द ब्लैंक्स खिनि तुमालोके साबा लगते सेक्शनल भिउ अफ ओवरी तार डायग्राम तुमालोके साबा ह्यूमन रिप्रोडक्टिव सिस्टम और मेल रिप्रोडक्टिव सिस्टम फीमेल रिप्रोडक्टिव सिस्टम डायग्राम सबा जी डायग्राम आमार आहिबो तो डायग्राम सबा मेल रिप्रोडक्टिव सिस्टम फीमेल रिप्रोडक्टिव सिस्टम सेमिनिफेरस ट्यूबुलर डायग्राम तार पासत डायग्राम आहि गल आमार कार स्पर्म डायग्राम तार पासत आमार आहि गल कार कथा ओव्युलर सेक्शनल व्यू तार ऊपर डायग्राम ए डायग्राम किता तुमालोके एरि थय नाजाबा इवेन केतियाबा तुमालोकक मरुलाइज स्टेजर ऊपर बेस करि पेले डायग्राम दिया आमि देखिबले पाउ मुठते मेल रिप्रोडक्टिव सिस्टम फीमेल रिप्रोडक्टिव सिस्टम सेमिनिफेरस ट्यूबल स्ट्रक्चर बा डायग्राम ह्यूमन स्पर्म तार पासत आहिले आमार ओवरी सेक्शनल व्यू एकेटा आमार इम्पर्टेन्ट डायग्राम तो हे डायग्राम किता तुमालोके हेरी नकरिबा एरि थय नाजाबा नेक्स्ट आमार इम्पर्टेन्ट आहि जाबो जदि आमि ह्यूमन रिप्रोडक्शनर कथा कओ तेतिया आमार स्पार्मेटोजेनेसिस आरु ओजेनेसिस माने गेमेटोजेनेसिसर ऊपर क्वेश्चन आहातु खाटा माने गेमेटोजेनेसिसर रिलेट करे क्वेश्चन आहिबोय হয়তো গুটে প্রসেস গ্যামেটোজেনেসিসৰ আহিব পাৰে নহলে পার্ট পার্টকে স্পার্মেটোজেনেসিস নাইবা ওজেনেসিসৰ ওপৰত কোৱেশ্চন আহিব পাৰে তো সেইকেইটা তোমালোকে নেৰিবা মুঠতে গ্যামেটোজেনেসিস নেৰিবা স্পার্মেটোজেনেসিস এণ্ড ওজেনেসিস তোমালোকে এৰি থৈ নাযাবা নেক্সট আহিল মেনষ্ট্ৰুৱেশ্যন সাইকেল তো ইয়াত ৰিলেট কৰি মেনষ্ট্ৰুৱেল সাইকেলৰ ওপৰত কোৱেশ্চন আহা আমি দেখিবলৈ পাওঁ কোনবিলাক হৰমোনে মেনষ্ট্ৰুৱেল সাইকেলত জেনেৰেলি আমাৰ এফেক্ট দিয়ে বা ইফেক্ট হয় আমাৰ মেনষ্ট্ৰুৱেশ্যন সাইকেলত হৰমোনেল যিখিনি আমাৰ হেৰি সেইখিনিৰ ওপৰত আমাৰ কোৱেশ্যন চাবলৈ নেৰিবা মেনষ্ট্ৰুৱেল সাইকেলৰ ওপৰত হৰমোন আহিবই আহিব কোৱেশ্যন আহিবই আহিব চৰি নেক্সট তোমালোকে ডিফাৰেন্স চাবা মেনাৰ্কি এণ্ড মেন'পজ মেনাৰ্কি এণ্ড মেন'পজৰ ডিফাৰেন্স চাবা দেন স্পাৰ্মিয়োজেনেছিস এণ্ড স্পাৰ্মিয়েশ্যন ডিফাৰেন্স চাবা ডিফাৰেন্স বিটুইন স্পাৰ্মিয়োজেনেছিস এণ্ড স্পাৰ্মিয়েশ্যন ডিফাৰেন্স বিটুইন মেন'পজ এণ্ড মেনাৰ্কি ঠিক আছে তাৰ পাছত তোমালোকে চাবা যে এটা কুৱেশ্যন আছে ৱাই আৰ মেনষ্ট্ৰুৱেল চাইকেল এবচেণ্ট ডিউৰিং প্ৰেগনেঞ্চি এইটো এটা চাবা ৱাই আৰ মেনষ্ট্ৰুৱেল চাইকেল এবচেণ্ট ডিউৰিং প্ৰেগনেঞ্চি এইটো এটা ইম্পৰ্টেণ্ট কুৱেশ্যন দেন তোমালোকৰ ইম্পৰ্টেণ্ট কুৱেশ্যনৰ ওপৰত আহিব যে ৱেৰ আৰ স্পাৰ্ম ষ্ট'ৰ্ড ইন মেল ওৱান মাৰ কুৱেশ্যন ৱেৰ আৰ স্পাৰ্ম ষ্ট'ৰ্ড ইন মেল এইটো এটা ইম্পৰ্টেণ্ট কুৱেশ্যন তাৰ পাছত আহিলে তোমাৰ লেইডিক চেল লেইডিক চেলৰ ওপৰত কুৱেশ্যন আহিব পাৰে দেই
লেডিক সেল এন্ড সার্টলি সেলর উপর কোয়েশ্চন আহিব পারে, সার্টলি সেলর ফাংশনের উপর কোয়েশ্চন আহিব পারে, লেডিক সেলর ফাংশনের উপর কোয়েশ্চন আহিব পারে, আর তার সিগনিফিকেন্স কি হয় সার্টলি সেল লেডিক সেলর ইম্পর্টেন্ট। দেন তোমার আহি গল তোমালে পার্টুরেশনের উপরও সাবা, পার্টুরেশন নেরিবা, পার্টুরেশনের উপরও আমার কোয়েশ্চন আহিব পারে। তারপর প্লেসেন্টার, প্লেসেন্টার ফাংশনের উপর আমার কোয়েশ্চন আহিব পারে, তো প্লেসেন্টা ফাংশনের উপর কোয়েশ্চন এড়ি থই না যাবা। মুঠতে হরমোন কোন হরমোনে কেনেকা ফাংশন করে আছে ডিউরিং মেন্সুরাল সাইকেল, তারপর তোমালে পার্টুরেশনত কি হয়ে আছে, প্লেসেন্টা কি হয়, তারপর আহি গল আমার মেল রিপ্রোডাক্টিভ সিস্টেমত কি কি পার্ট আছে, ফিমেল রিপ্রোডাক্টিভ সিস্টেমত কি কি পার্ট আছে, আমার কিয় টেস্টিসর টেম্পারেচারটো ডাউন হয় আদার পার্টসতকে, তার উপর কোয়েশ্চন আহিব পারে, সিগনিফিকেন্স আহিব পারে। তারপর আমার কোয়েশ্চন এরাইজ হব পারে ডায়াগ্রামর রিলেটেড, মেল রিপ্রোডাক্টিভ সিস্টেম, ফিমেল রিপ্রোডাক্টিভ সিস্টেম, সেমিনিফেরাস টিউবল, স্পার্ম, আর কলোয়ে সেকশনাল ভিউ অফ ওভারি, আর মেমরি গ্ল্যান্ডও পারিলে অল্প তোমালে চাই থবা। নেক্সট আহি গল আমার ইম্পর্টেন্ট টপিক্সর ভিতর আমি সেক্সুয়াল রিপ্রোডাকশন ইন ফ্লাওয়ারিং প্ল্যান্টর কথা আহিব। তো সেক্সুয়াল রিপ্রোডাকশন ইন ফ্লাওয়ারিং প্ল্যান্ট ইয়ার কবলে গলে ফার্স্ট কোয়েশনে এরাইজ করব সেক্সুয়াল রিপ্রোডাকশনের সিগনিফিকেন্স, হোয়াট আর দ্য সিগনিফিকেন্স অফ সেক্সুয়াল রিপ্রোডাকশন। তো সেক্সুয়াল রিপ্রোডাকশনের সিগনিফিকেশন সিগনিফিকেন্সর উপর কোয়েশন আহিব পারে। নেক্সট কোয়েশন এরাইজ হব পারে আমার অ্যাপোমিক্সিস, আমার অ্যাপোমিক্সিসর উপর আমি দেখেছো বহুত কোয়েশন আছে, তো অ্যাপোমিক্সিসর উপর আমার কোয়েশন আহিব পারে। ডাবল ফার্টিলাইজেশন, ডাবল ফার্টিলাইজেশন কি হয়, ডাবল ফার্টিলাইজেশন আর একটা টার্ম আহি যাব আমার ট্রিপল ফিউশন, ট্রিপল ফিউশন কি হয় ইম্পর্টেন্ট হয়। ডাবল ফার্টিলাইজেশন আমি জানো ন এমব্রায়োসেক মানে ওয়ান এমব্রায়োসেক, বাট ফার্টিলাইজেশন কি হয়েছে টু টাইমস, তো এটা সেকত যদি এমব্রায়োসেকত যদি টু টাইমস ফার্টিলাইজেশন শো করে আছে দেন তাক আমি কি কৈ আছো ডাবল ফার্টিলাইজেশন। ডাবল ফার্টিলাইজেশনের প্রোডাক্ট হিসাবে আমি কইছো যে ফার্স্ট আমার কি হয় যখন আমার এমব্রায়োসেক আছে তাত ফার্স্ট এগর লগত এটা গ্যামেটে কি করিব আমার জেনারেলি ফিউজ করিব, ফিউজ করে কি ফর্ম করিব জাইগট, আর নেক্সট গ্যামেটটো কলে গুছি যাব আমার সেন্টারত গুছি যাব যত আমার কি আছে নিউক্লিয়াই, পোলার নিউক্লিয়াই প্রেজেন্ট আছে, নিউক্লিয়াসর লগত সিহতে এগেইন ফিউজ করিব, এগেইন ফার্টিলাইজেশন হব, আর যত সিহতে কি ফর্ম করিব এটা ট্রিপল স্ট্রাকচার এটা ফর্ম করিব যাক আমি প্রাইমারি এন্ডোস্পাম নিউক্লিয়াস বলে কো, হয়নে পেন প্রাইমারি এন্ডোস্পাম নিউক্লিয়াস, আর সেইটাই হচ্ছে আমার কি ট্রিপল ফিউশন, তিনটা নিউক্লিয়াস কবলে গেলে ফিউজ হয়েছে সেইকাৰণে আমি তাক কি বলে কোথাও ট্রিপল ফিউশন, মানে তিনটা সেল ফিউজ হয়েছে দ্যাটস ওয়াই তাক আমি কি বলে কোথাও ট্রিপল ফিউশন। তারপর ডায়াগ্রামের ভিতর ইয়াত লাগিব এনজিওস্পার্মের অভিউলর ডায়াগ্রাম লাগিব, এমব্রায়োসেকর ডায়াগ্রাম লাগিব, এমব্রায়োসেকর ডায়াগ্রাম ইম্পর্টেন্ট, অভিউলর ডায়াগ্রাম ইম্পর্টেন্ট, তারপর আমার আহিব গেইটেনোগ্যামি, অটোগ্যামি এন্ড জেনোগ্যামি, গেইটেনোগ্যামি, অটোগ্যামি এন্ড জেনোগ্যামি। আমি জানোয়ে অটোগ্যামি বলে কলে সেলফ পলিনেশন, গেইটেনোগ্যামি, গেইটেনোগ্যামি মানে সেম প্ল্যান্ট বাট ডিফারেন্ট ফ্লাওয়ার, হয়নে সেম প্ল্যান্ট বাট ডিফারেন্ট ফ্লাওয়ার্সর মাজত যদি কি হয়ে আছে পলিনেশন হয়ে আছে দেন ইটস কল গেইটেনোগ্যামি। আর জেনোগ্যামি বলে কলে আমি জানোয়ে ক্রস পলিনেশনের কথা কয়ে আছে, আর ক্রস পলিনেশন আমার জেনারেলি কি দরকার হয়ে আছে যে ক্রস পলিনেশন আমার জেনারেলি আমার কি লাগিছে এজেন্টস লাগিছে, বায়োটিক এজেন্ট হব পারে, এ বায়োটিক এজেন্ট হব পারে। আর ইয়াতে এটা আর একটা কোয়েশন আহে স্নেইলর দ্বারা হওয়া পলিনেশনক আমি কি বলে কো, জানানে তোমালে কমেন্ট করবাসন স্নেইলর দ্বারা হওয়া আমার পলিনেশনটো কি বলে কোয়া হয় কবাসন, স্নেইলর দ্বারা হওয়া পলিনেশন ইয়ার উপরতো কোয়েশন আহা এরাইজ হওয়া আমি দেখিবলে পাইছো, বিশেষকে আমার ফিল ইন দ্য ব্ল্যাঙ্কসত আমি দেখিবলে পাও স্নেইলর পৰা হওয়া পলিনেশন। তারপর তোমালোকৰ কোয়েশন এরাইজ হব পাৰে যে ওয়াই অ্যাপল ইজ কল ফলস ফ্রুইট, ওয়াই অ্যাপল ইজ কল ফলস ফ্রুইট, ট্রু ফ্রুইট এন্ড ফলস ফ্রুইটর উপর কোয়েশন আহিব পাৰে, অ্যালবুমিনাস সিডর উপর কোয়েশন আহিব পাৰে, ওয়ান মার্ক টু মার্ক কোয়েশন আহিব এবো,
আৰু নেম আৰু এটো আহিব পাৰে ফলছ ফ্রুইট এপলক কিয় ফলছ ফ্রুইট কোৱা হয় সেইটো এটা কুৱেশ্যন আৰু তাৰ কোনটো পাৰ্টৰ পৰা একচুৱেলি ফ্রুইটটো ফৰ্ম হয় তাৰ ওপৰতো কুৱেশ্যন আহিব পাৰে পার্থেনোকার্পিক ফ্রুইট কি হয় তার উপরও কি হব পারে আমার কোয়েশন অ্যারাইজ হব পারে নেক্সট আমার ডিফারেন্স আহিব পারে প্যারিস্পার্ম এন্ড প্যারিকার্প প্যারিস্পার্ম এন্ড প্যারিকার্প ওকে তার উপর আমার কোয়েশন আহিব পারে নেক্সট আমার কোয়েশন আহিব পারে টটি পটেন্সির উপর পলি এমব্রায়নির উপর আর অলরেডি কইছো অ্যাপোমিক্সিস বহুত ইম্পর্টেন্ট হয় মুঠতে ডাবল ফার্টিলাইজেশন অ্যাপোমিক্সিস টটিপটেন্সি পলি এমব্রায়নি এইকেইটার কিন্তু শর্ট নোটস আহিব পারে নেক্সট আর এটা ইম্পর্টেন্ট খ্যাসমোগ্যামাস ফ্লাওয়ার এন্ড ক্লিস্টোগ্যামাস ফ্লাওয়ার মানে ক্লোজ ফ্লাওয়ার এন্ড ওপেন ফ্লাওয়ার তার উপরও কোয়েশন এরাইজ করব পারে খ্যাসমোগ্যামাস ফ্লাওয়ার এন্ড ক্লিস্টোগ্যামাস ফ্লাওয়ার ইয়ার উপর ডিফারেন্সও আহিব পারে উইথ এক্সাম্পল তারপর আহিলে হোয়াট ইজ এমব্রায়ো বলে একটা কোয়েশন আহিব পারে রাইট এন একাউন্ট অন দ্য ডেভেলপমেন্ট অফ ডাইকট এমব্রায়ো উইথ লেভেল ডায়গ্রাম মানে অল্প আগতে কইছিল যে ডাইকট এমব্রায়োর ডায়গ্রাম তোমালে সাবা তো হোয়াট ইজ এমব্রায়ো এমব্রায়ো কি হয় সাবা আর কেন কি প্রসেস তাত হয়েছে সেই কথাখিনিও তোমালে সাবা তারপর তোমালে নেক্সট তোমালে সাবা ইয়ার উপর মানে কলো অ্যাপোমিক্সিস কলো অ্যালবুমিনাস সিডর কথা কলো তারপর ডাবল ফার্টিলাইজেশনের ট্রিপল ফিউশনের কথা কলো এইখানে তোমালে সাবা লগতে আমার সাবা গেটেনোগেমি অটোগেমি জেনোগেমি কি হয় এজেন্টসখিনি সাবা কি কি হয় কোন কোন এজেন্টসে কি করলে কি হয় বার্ডর দ্বারা পলিনেশন হলে কি হয় তারপর স্নেলর দ্বারা পলিনেশন হলে কি হয় তারপর আহিলে আমার ওয়াটারর দ্বারা পলিনেশন হলে কি হয় উইন্ডর দ্বারা পলিনেশন হলে কি হয় তারপর তোমালে আর সাবা যে হানিবির দ্বারা পলিনেশন হলে আমার কি হয় না তো এজেন্টসবিলাকর কোনে কি কেনেকা ধরনের পলিনেশন করে তাত এটা যেহেতু নেম আছে তো সেই নেমকিটা তোমালে সাবা ইম্পর্টেন্ট নেক্সট আমি যদি কবলে যাও পিসিআর তোমালে সাবায় পলিমারে চেইন রিয়েকশন তার উপর কোয়েশন এরাইজ হব পিসিআর তোমালে সাবা এন্ডোমাইকোরাইজা এক্টোমাইকোরাইজার উপর সাবা এন্ডোমাইকোরাইজা রিলেটেড করে পেলে এটা কোয়েশন তোমালে পাবাই তারপর তোমালে সাব পারা ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং এইবিলাকর কথা অলরেডি মানে জেনেটিক্সর পার্টত কইসুই এটা আহিলে বায়ো রিসোর্স অফ আসাম এটা বায়ো রিসোর্স অফ আসামর পৰা মেইনলি যদি তোমালোকের কোয়েশন আহিব ন তো তাত সাইন্টিফিক নেম আর তার ইউজেজর উপর আহিব মানে প্ল্যান্টকিটার ইউজেজর উপর ইউটিলাইজেশনের উপর আর তার সাইন্টিফিক নেমর উপর কোয়েশন আহিব আর পরাপক্ষত আমি দেখবলে পাও প্রায় কেটা প্ল্যান্ট আমার বেশি নাই সিসো দিয়া হয়ে আছে আমার টিক দিয়া হয়ে আছে নিম দিয়া হয়ে আছে তুলসী দিয়া হয়ে আছে তারপর আমার আর দিয়া আছে রাউলফিয়র কথা দিয়া হয়ে আছে তো এই যিকেটা নাম আছে বায়ো রিসোর্সত রাউলফিয়া হোক তোমার টিক হোক তারপর আমার সিসো হোক তারপর আমার আহিলে কি নিম তুলসী মানে মেডিসিনাল প্ল্যান্টসর উপর আর তোমার রিলেট করব কিহর উপর আমার যিখিনি আমার উডেন যিখিনি আমার প্ল্যান্ট আছে তার উপর ইউটিলাইজেশনের উপর কোয়েশন আহিব পারে তারপর আহিব পারে এই সিল্ক ওয়ার্মর উপর কোয়েশন হুইচ পার্ট অফ দ্য হুইচ পার্ট হুইচ প্ল্যান্ট ডু সিল্ক ওয়ার্ম প্রডিউসিং প্যাট ফিড অন এটা সিল্ক ওয়ার্মর উপর কোয়েশন আহিব পারে মুগা সিল্ক ওয়ার্ম এরি সিল্ক ওয়ার্ম ইয়ার উপরও কিন্তু কোয়েশন এরাইজ হব পারে নেক্সট কোয়েশন আহিলে প্রাইমারি ফুড প্ল্যান্ট অফ মুগা সিল্ক এইটা ওয়ান মার্ক কোয়েশন প্রাইমারি ফুড প্ল্যান্ট অফ মুগা সিল্ক ওয়ার্ম ওকে কলোয়ে সাইন্টিফিক নেম তোমালে সাবা গোটেকটা মেডিসিনাল ইয়ার ইউজেস ইউটিলাইজেশন সাবা সাইন্টিফিক নেম সাবা আর লগত তোমালে বায়ো রিসোর্স অফ আসামর কোয়েশন বলে কোয়ার লগে লগে আর কেটামান পার্ট মই চাই দিছো সেই পার্ট কেটা অল্প সাল আছে তারপর মেডিসিনাল প্ল্যান্টত রাউলফিয়া সিনকোনা গোটেকটা সাবা তার ইউজ সাবা কি কি পার্ট ইউজ হয়
আৰু তাৰ আমাৰ জেনেৰেলি মেডিচিনেল প্ৰপাৰ্টিজ কি আছে, কাৰ কোনবিলাক আমাৰ উডেন হেৰি হিচাপে ইউজ হয়, তুলসীৰ মুঠতে চাইণ্টিফিক নেম আৰু তাৰ ইউটিলাইজেশ্যন পাৰ্ট এণ্ড দেয়াৰ ইউজ, এইকেইটা আমাৰ বায়ো ৰিচোৰ্চ অফ আসামৰ ইম্পৰ্টেণ্ট। ইক'লজিকেল পিৰামিড তোমালোকে চাবা কিন্তু দেই, ইক'লজিকেল পিৰামিডৰ ওপৰত কুৱেশ্যন এৰাইজ হ'ব। তো ফুড চেইন, ফুড ৱেভ, ইক'লজিকেল পিৰামিড, তো এইকেইটাৰ কুৱেশ্যন তোমালোকে চাবা। অ'কে, তো মই আগতেই কৈছোঁ, ক্লাছ যেতিয়া মই ষ্টাৰ্ট কৰিছোঁ মই তেতিয়াই কৈছোঁ, যিহেতু আমাৰ কাৰণে টাইম বহুত কমি গ'ল, কিছু ঘণ্টা আমাৰ তাত বাচি আছে বায়'লজি এক্সামৰ কাৰণে, তো সেইকাৰণে মই ফাৰ্ষ্টতে কৈছোঁ যে মই চববিলাক তোমালোকৰ লগত হেৰি কৰিব নোৱাৰিলোঁ গোটেই চিলেবাছখন, তথাপিও মই চেষ্টা কৰিছোঁ জেনেটিক্স পাৰ্টত, আৰু মই অলপমান চেষ্টা কৰিছোঁ কেইটামান কুৱেশ্যন তোমালোকৰ ওচৰত এৰাইজ কৰিবৰ কাৰণে, যে যিকেইটাৰ পৰা তোমালোকৰ কি হয় হেল্প হয় কাইলৈ বায়'লজি এক্সামত, মানে যিখিনি আমাৰ ইম্পৰ্টেণ্ট পাৰ্ট হয় যাক আমি এৰি থৈ যাব নোৱাৰোঁ বায়'লজি এক্সামৰ কাৰণে, তো সেই পাৰ্টকেইটাৰ ওপৰত মই তোমালোকক অলপমান যি পাৰোঁ তোমালোকক মই হেল্প কৰিবলৈ ট্ৰাই কৰিছোঁ। হোপফুলি তোমালোকৰ এক্সাম সবৰে ভাল হ'ব, তোমালোকে ভালকৈ পঢ়িবা আৰু সবে ভালকৈ স্ক'ৰ কৰিবা। থেংক ইউ এণ্ড বাই বাই।